নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। ওয়েলকাম টু আভাস কিচেন। আজ আমি করে দেখাচ্ছি বিহারি চিকেন। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। এখানে আমি উইথ বোন 300 গ্রাম চিকেন নিয়েছি এবং চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটু সামান্য হলুদ দিয়ে চিকেনটা ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি লবণ ব্যবহার করিনি, কারণ কি চিকেনটা যখন তেলে ভাজবো তখন জল বেরোবে, ভাজা হবে না, সেই জন্য লবণ ব্যবহার করিনি। এবার আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়েছি। এই রেসিপিটা সর্ষের তেলেই ভালো লাগে, যদি চান আপনারা সাদা তেলেও করতে পারেন। এবার আমি হলুদ মাখানো চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং একটু হালকা করে ভেজে নেব, যাতে উপরের স্কিনটা একটু ভাজা ভাজা মতো কালার চলে আসে। এরকমভাবে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে চিকেনটা আমি ভেজে নিচ্ছি। দেখুন চিকেনের কালারটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে চিকেনগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 4টে এলাচ মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, 3 থেকে 4 ছোট ছোট টুকরো 3 থেকে 4টে ছোট ছোট টুকরো দারচিনি ব্যবহার দিলাম, আর 3টে লবঙ্গ দিলাম। দিয়ে ফোড়নটা একটু কয়েক সেকেন্ড মতো তেলের মধ্যে ভেজে নেব। যখন তেল থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন বুঝতে হবে ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি 2টো গোটা রসুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে উপরের খোসাটা ছাড়িয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটাতে গোটা রসুনই ব্যবহার করতে হয়। একটু ভেজে নিয়ে এবার আমি 300 গ্রাম চিকেনের জন্য 150 গ্রাম পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। গোটা রসুনের সঙ্গে পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। আমি এই সময় আমার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। লো ফ্লেমে পেঁয়াজগুলো ভাজতে হবে। পাঁচ মিনিট সময় নিয়ে লো ফ্লেমে পেঁয়াজগুলো আমি হালকা হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখুন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে এসছে আর একটু কালারটাও ব্রাউন হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 7 থেকে 8 কোয়া গ্রেট করা রসুন। এখানে আমি পেস্ট ব্যবহার করিনি, রসুনের গ্রেট করেই দিয়েছি। রসুনটা আমি একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম। এবার আমি 1 ইঞ্চি আদা গ্রেট করেই দিচ্ছি। আদাটাও ভালো করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি 4টে কাঁচা লঙ্কা থেঁতো করে দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে মিশিয়ে একটু ভালো করে ভেজে নেব যাতে সব কিছুর কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমি এখানে 1 টিস্পুন মতো গুঁড়ো হলুদ দিয়ে দিলাম, আর দিলাম ধনে গুঁড়ো। এখানে জিরে গুঁড়োর ব্যবহার হয় না, ধনে গুঁড়োই দিলাম।
এবং ধনে গুঁড়ো দিলাম 2 টিস্পুন মতো। আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 1/2 টিস্পুন মতো। আর দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1/2 টিস্পুন মতো। ঝালটা নিজের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এবার আমি তেলের মধ্যে একটু মশলাগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলো যাতে না পুড়ে যায় তার জন্য আমি সামান্য একটু জল দিলাম। আর দিচ্ছি আমি চিকেন মশলা। এখানে আমি 1 চামচ মতো চিকেন মশলা দিয়েছি। এই রেসিপিটাতে চিকেন মশলাটা খুবই ভালো টেস্ট দেয় বা স্বাদ দেয়। যে কোনো কোম্পানির চিকেন মশলা ব্যবহার করতে পারেন। এই রেসিপিটা করার জন্য কোনো বাটাবাটি দরকার লাগে না। সামান্য একটু গুঁড়ো মশলা আর গ্রেট করা আদা রসুন লঙ্কা দিয়েই রেসিপিটা তৈরি হয়ে যায়। আস্তে আস্তে পেঁয়াজগুলো আমার গলে গেছে। আর একটু খুন্তি দিয়ে থেতো থেতো করে দিতে হবে যাতে পেঁয়াজগুলো সুন্দর করে গলে যায়। আর আমি রান্নাটা পুরোটাই লো ফ্লেমে করেছি। এই রেসিপিটা লো ফ্লেমেই করবেন যাতে পেঁয়াজগুলো আস্তে আস্তে ভালো করে গলে যায়। মশলাটা কষাতে একটু সময় লাগে, রেসিপিটা তৈরি হতে বেশি সময় লাগে না। মশলাটা কষে গিয়েছে, ভালো করে তেল বেরিয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মশলার সাথে মাখিয়ে নিলাম। এবার আমি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর 1 টিস্পুন মতো চিনি দিলাম। লবণ চিনি দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে মাংসটা কষিয়ে নিলাম। আর যাতে আরেকটু ভালো করে যাতে কষানো হয়, পোড়া না লেগে যায় মশলাটা, সেই জন্য আমি একটু সামান্য আবার একটু জল দিলাম। আর জলটা আমি অবশ্যই গরম জল ব্যবহার করেছি। এখানে গরম জলই ব্যবহার করবেন, ঠান্ডা জল ব্যবহার করবেন না। এবার আমার মশলা থেকে তেলগুলো বেরিয়ে গেছে। পেঁয়াজগুলো দেখুন কি সুন্দরভাবে গলে গেছে আর রসুনগুলো গোটাই হয়ে আছে। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 কাপ মতো জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের ঝোল যেরকম পছন্দ সেই রকম জল ব্যবহার করবেন। ভালো করে একটু জলের সঙ্গে মশলাগুলো যাতে মিশে যায় তার জন্য আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি। এবার একটু ফুটতে দেব। ফুটে আসলেই ঝোলটা একটু ফুটে আসলেই আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মাংসটা সেদ্ধ হতে দেব। 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। মাংসগুলো আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম। এই রেসিপিটা লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভালো লাগে খেতে।